আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার শর্ট ভিডিওতে আপনাদের বলেছিলাম যে কুরবানি ঈদ উপলক্ষে ওয়ালটন ফ্রিজের অফার প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন হাতে ক্যালকুলেটর নিয়ে। আজকে আপনাদেরকে সর্বোচ্চ অফার যেটি আছে সেটা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা এখানে অনেকগুলো ওয়ালটন ফ্রিজ দেখতে পাচ্ছেন আমার পিছনে, বেশ কালারফুল অনেক মডেল অ্যাভেলেবেল হয়েছে। আজকে সবগুলো বিষয় নিয়েই কথা বলবো। আমি আপনাদেরকে প্রত্যেকটা ফ্রিজের ডিটেলস এবং মডেল যে আছে সেই সম্পর্কে জানিয়ে পরে এমআরপি বা যে অফার প্রাইসগুলো আছে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে বলবো। তো বরাবরের মতো আমি থাকছি আপনাদের সাথে প্রান্ত, এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন। আজকে ছোট ফ্রিজ দিয়ে শুরু করব, কারণ অনেকেই ছোট ফ্রিজ পছন্দ করেন। তো আমরা প্রথমে এই ফ্রিজটা আপনাদেরকে দেখাবো। আপনারা এই ফ্রিজের কালারটা বেশ উপর থেকে নিচ পর্যন্ত দেখেন, বেশ সুন্দর কালার, এর ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর দেখতে, বেশ প্রিমিয়াম লাগে। তো আমরা প্রথমে ফ্রিজের ডিটেলসটা জেনে নেব। এখানে আসে আমরা প্রথমে ফ্রিজের মডেলটা জানবো। এইখানে যদি আমরা আপনাদেরকে দেখাই, এটার মডেল নেম দেওয়া আছে 1B6 এবং এটার গ্রস ভলিউম দেওয়া আছে 132 লিটার এবং এটার নেট ভলিউম দেওয়া আছে 129 লিটার। তো আপনারা এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে যদি আপনারা এসে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারেন FDA ফুড অ্যান্ড ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন থেকে প্রুভ করা আছে যে এটা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়ালসে তৈরি। তো অনেক আমরা ফ্রিজ কিন্তু দেখে থাকি যেখানে ফুড গ্রেড ম্যাটেরিয়ালস বা ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয় না, সেগুলো কিন্তু খাবার গন্ধ করে। কিন্তু আমরা যদি এই ফ্রিজটা দেখি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরেরটা হলো ভিউয়ার্স ডিপ পোর্শন বা ডিপ, এবং আমরা যদি ভিউয়ার্স এটার নিচে দেখি তাহলে এটার নিচেরটা হলো ভিউয়ার্স নর্মাল, বা আপনারা এখানে শাকসবজি রাখবেন। এখানে আপনারা এই যে ডিম রাখার জন্য আলাদা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা ফ্রিজের জায়গাটা দেখতে পেলেন, এটা বেশ ছোটোখাটো একটা ফ্রিজ। আঞ্চলিক ভাষায় এটাকে 8CFTও বলা হয়, কিন্তু ভিউয়ার্স আপনারা তো এখন জানেন এখন CFT এটা নেই, বা ফ্রিজের কোথাও CFT বিষয়টা লেখা থাকে না, এখন লিটারই প্রযোজ্য ইন্টারন্যাশনালি। তো আমরা এটা লিটারই বলবো। তো ভিউয়ার্স, আমরা যদি এখন এটার করি এমআরপিটা আপনাদেরকে বলি, তাহলে ভিউয়ার্স এই ফ্রিজের এমআরপি হলো 26,990 টাকা। আপনারা এতে পাচ্ছেন 18% একটি ডিসকাউন্ট। বেশ এটা ডিটেলস এবং সব কিছু বেশ ভালোভাবে লক্ষ্য করলাম। এখন চলুন আমরা এই ফ্রিজের এমআরপিটা সম্পর্কে জেনে নিই। এই ফ্রিজের এমআরপি দেওয়া আছে ভিউয়ার্স 26,990 টাকা। আমরা যদি এটাতে ভিউয়ার্স ডিসকাউন্ট করি 26,990 মাইনাস 18% ডিসকাউন্ট করি, তাহলে আমরা এই ফ্রিজটা পেয়ে যাবো মাত্র 22,132 টাকায়। এবং আমরা যদি এটাতে ডিসকাউন্টের পরিমাণটা হিসাব করি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 4,858 টাকায়। তো এটা কিন্তু বেশ ভালো একটা ডিসকাউন্ট, একটা ডিসকাউন্ট। আপনারা কিন্তু চাইলে এই ফ্রিজটি পারচেস করতে পারেন। এবং ফ্রিজগুলো কীভাবে পারচেস করবেন এটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলে দেবো, বা শোরুমের নাম ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমরা এরপর আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছি এখানে। এই ফ্রিজ আর এই ফ্রিজ কিন্তু সেম ফ্রিজ, একই ফ্রিজ, কিন্তু এটার কালারটা কিন্তু বেশ সুন্দর, বেশ প্রিমিয়াম একটি কালার। আপনারা দেখতে পাচ্ছেন পার্সোনালি এই কালারটা আমার বা এই ডিজাইনটা আমার বেশ পছন্দ। তো পছন্দ একজনের একরকম হতে পারে, আপনারা কমেন্ট করে জানান আপনাদের কীরকম ডিজাইন বা কোন ফ্রিজটা ভালো লাগে, তো আপনারা সেটা কমেন্ট করুন। তো আমরা যদি এই ফ্রিজের ভিতরে জায়গাটা দেখি, যেহেতু সেম ফ্রিজ, ভিতরে সেম জায়গা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনারা দেখেন। তো আমরা এই দুইটা ফ্রিজ সেম, এটার এমআরপিও সেম, এটাতেও ডিসকাউন্ট পাচ্ছেন, আপনারা এটাও পাচ্ছেন 22,132 টাকায়। আপনারা জাস্ট এই ফ্রিজটা একটু ভালো করে উপর থেকে নিচ পর্যন্ত কালারটা লক্ষ্য করুন। এই কালারটা কিন্তু ভিউয়ার্স দেখতে অনেক সুন্দর, ইউনিক একটি কালার করেছে। ভিউয়ার্স, চলুন এখন আমরা এটার প্রাইস সম্পর্কে জেনে নেই। এটার এমআরপি হলো 28,990 টাকা। এটা তো আপনারা পাচ্ছেন হিউজ ডিসকাউন্ট, 18% ডিসকাউন্ট পাচ্ছেন। তো আমরা চোখ করে দেখি 28,990 মাইনাস 18%। তো আমরা যদি করি 18%, তাহলে আপনারা এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র 23,772 টাকায়। তো আপনারা এটাতে পাচ্ছেন 5,218 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু বিরাট হিউজ একটি ডিসকাউন্ট। তো যারা ফ্রিজ করতে চান তো দ্রুত পারচেস করুন। আমরা আরেকটা বিষয় আপনাদেরকে বলে নেই যে অনেক ভিডিও বা ইউটিউবার দেখলাম যারা ফ্রিজের ভিডিও করছে, তারা দেখি যে এমআরপিটা বাড়িয়ে বলতেছে, যেটার এমআরপি 29,990 সেটা বলতেছে 30,000 টাকা। তো বাড়িয়ে আপনাদেরকে পরে ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু আপনারা কীভাবে এমআরপিটা দেখবেন? আপনারা ওয়ালটন যে অফিসিয়াল সাইট আছে, ওয়ালটন লেখে সার্চ দিলে ওয়ালটন অফিসিয়াল সাইট সামনে আসবে, সেখানে ঢুকে যে আমি যে মডেলগুলো বলতেছি, এটার মডেল হলো 1D4, এটার 1B6, এই মডেলগুলো লেখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে এক্স্যাক্টলি যে মডেলটা সেটা কিন্তু চলে আসবে, এবং সেটার এমআরপিটা কিন্তু আপনি দেখতে পাবেন। তাহলে আপনি এই যে কত % ডিসকাউন্ট হচ্ছে সেটা কিন্তু আপনি বেশ ভালোভাবে বুঝতে পারবেন। তো এই বিষয়টা কিন্তু বেশ লক্ষ্য রাখবেন। তো চলুন আমরা পরের ফ্রিজটা দেখি।
এখানে আপনারা একটা ব্ল্যাক কালারের ফ্রিজ দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার মাঝখানে কিছু একটু অন্যরকম ডিজাইন করা আছে। তো অনেকের এরকম এক কালার ফ্রিজ পছন্দ, ওই ফুলের প্রিন্ট ভালো লাগে না, তো তারা চাইলে এরকম সাদা সিধা ফ্রিজ কি করতে পারেন। এবং যাদের ড্রয়ার ফ্রিজ পছন্দ, যে ড্রয়ার লাগবে, এই ফ্রিজটা কিন্তু বিরাট ড্রয়ার। আমি আপনাদেরকে দেখাই, আপনারা যদি নিজের এটা দেখেন, এগুলো কিন্তু বিরাট এই ড্রয়ার, 3টা ড্রয়ার আছে এটাতে। তো চলুন আমরা এই ফ্রিজের ডিটেলসটা এখানে জেনে নিই। যে এটাতে আমরা যদি ক্যামেরাটা কাছে নিয়ে আসি, আপনারা এখানে দেখতে পাবেন যে এটার মডেলটা হলো, যে মডেল নেম 1H5। এবং আমরা যদি এর গ্রস ভলিউম দেখি তাহলে 207 লিটার, এবং এটা নেট ভলিউম হলো 193 লিটার। এবং আমরা যদি এখন ভিউয়ার্স এই ফ্রিজটা ভিতরে জায়গাটা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ভিউয়ার্স নরমাল, এখানে নরমাল শাকসবজি রাখা হয়। এবং ভিউয়ার্স আপনারা এখানে যে পানির বোতল টোতল রাখার জন্য বা এখানে দেওয়া আছে, পোর্শন দেওয়া আছে, এখানে ডিম রাখার জন্য আলাদাই ডিমের দেওয়া হয়েছে। এগুলো ফ্রিজের সাথে মোটামুটি থাকে। আমরা নিচে যদি দেখি, তো আমরা এখানে যে ড্রয়ার দেখতে পাচ্ছি, ড্রয়ার, আর এটাও কিন্তু ভিউয়ার্স ফুড গ্রেড ম্যাটেরিয়ালস, এগুলা প্লাস্টিক ইউজ করা হয়েছে। আমরা যদি ড্রয়ারের বিল্ড কোয়ালিটিটা ভিউয়ার্স একটু লক্ষ্য করি, এর বিল্ড কোয়ালিটিটা কিন্তু বেশ শক্তপোক্ত, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সময় কি করতেছে যে চাষের ড্রয়ার ইউজ করা, সেগুলো কিন্তু বেশ হাত থেকে পড়ে গেলে ভেঙে যায়, কিন্তু এগুলো প্লাস্টিক এবং বেশ প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয়েছে ওয়ালটন। তো সেক্ষেত্রে এই ড্রয়ারগুলো বেশ শক্তপোক্ত এবং ফুড গ্রেড ম্যাটেরিয়ালস হয়, খাবারগুলো ভিউয়ার্স গন্ধ করবে না। তো চলুন আমরা এটার প্রাইস বা এমআরপি সম্পর্কে জেনে নেই। এটার ভিউয়ার্স এমআরপি হলো 36,490 টাকা। আমরা যদি এটা আপনারা ডিসকাউন্ট দেয় 36,490 মাইনাস 18% ডিসকাউন্ট, তো সেক্ষেত্রে এটার প্রাইস আসবে মাত্র 29,922 টাকা। তো আপনারা এটাতে পাচ্ছেন কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট, 6,568 টাকার একটা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স এটা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট। আপনারা যারা এই ফ্রিজটা পারচেস করতে চান দ্রুত পারচেস করে ফেলুন। এবং ভিউয়ার্স এই অফারগুলো থাকবে কিন্তু ভিউয়ার্স ঈদের আগ পর্যন্ত। ওই অন্যান্য ইউটিউবাররা যারা আপনাদেরকে অফার দেয় যে 7 দিন 8 দিন, আমাদের এরকম না, আমাদের ঈদের আগ পর্যন্ত অফারটা থাকবে, ঈদের চাঁদ রাত পর্যন্ত। তো আপনারা যারা পারচেস করতে চান দ্রুত পারচেস করুন। এবং আপনারা কিভাবে এই ফ্রিজগুলো ক্রয় করবেন সেটা আমি ভিডিও শেষে বলে দেব। আমাদের এই শোরুমের নাম, ঠিকানা এবং যাবতীয় বিস্তারিত দেওয়া থাকবে। তো আপনারা সেগুলো করে আপনারা ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। তো আমরা এরপরে আরেকটি ফ্রিজ দেখবো। এটার কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কালারটা আপনারা ওই ছোটো ফ্রিজেও লক্ষ্য করেছেন। তো এটার মডেলটা আমি এবং ডিটেলসগুলো আপনাদের দেখাই। এটাও কিন্তু ভিউয়ার্স এই ড্রয়ার প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে আপনারা পাচ্ছেন 3টি ড্রয়ার, কিন্তু আমরা ওইটাতে দেখেছিলাম জায়গাটা, কিন্তু তার থেকে কিন্তু এটা জায়গাটা একটু বড় ওই ফ্রিজের থেকে। আমরা যদি এখন ভিউয়ার্স এটার ডিটেলসটা লক্ষ্য করি, এখানে যদি এই ক্যামেরাটা আমরা একটু কাছে নিয়ে আপনাদেরকে দেখাই, এটার মডেলটা হলো ভিউয়ার্স এই 2X1, এবং এটার গ্রস ভলিউম হলো 223 লিটার এবং নেট ভলিউম হলো 209 লিটার। তো আমি আপনাদেরকে ডিটেলসটা দেখালাম, আপনারা ডিটেলসটা দেখতে পেলেন। আপনারা জাস্ট ফ্রিজটা উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখুন, বেশ প্রিমিয়াম কোয়ালিটি। এবং দেখতে এখানে যে এই যে ডিজাইনটা ইউজ করা হয়েছে, এই ডিজাইনটা কিন্তু ভিউয়ার্স দেখতে বেশ প্রিমিয়াম লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কিন্তু ভিউয়ার্স ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু 5 স্টার এনার্জি রেটিং দেওয়া আছে, যে 5 মানে এরা বিদ্যুৎ বেশ কম কনজিউম করে। আপনারা ওয়ালটন ফ্রিজ যারা ইউজ করেন তারা হয়তো বা জানেন যে বিদ্যুৎ বিল বেশ কম আসে। আমরা এই ফ্রিজটা কিন্তু ডিটেলস এবং সব কিছুই দেখলাম বা জানলাম। আপনারা এটা এই যে ড্রয়ার ফ্রিজ, 3টি ড্রয়ারের ফ্রিজ, এটা আপনারা দেখেছেন। তো ভিউয়ার্স এখন চলুন এটার অফার প্রাইস বা এটার এমআরপি সম্পর্কে জেনে নেই, বা এটাতে কীরকম ডিসকাউন্ট থাকছে আমরা জেনে নেই। এটার এমআরপি হলো ভিউয়ার্স 37,990 টাকা। তো আমরা যদি 37,990 মাইনাস 18% করি, তো আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 31,152 টাকায়। আপনারা এখানে পার্সেন্টটা দেখতে পাচ্ছেন। এবং এই ফ্রিজ আপনারা ছাড় পাচ্ছেন 6,838 টাকা। তো এটাতে কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট থাকছে। তো আপনাদের যাদের এই ফ্রিজটা পছন্দ তারা কিন্তু আপনারা চাইলে পারচেস করতে পারেন। এখন চলুন আমরা এই ফ্রিজটি দেখব। যারা একটু ছোটোর মাঝখানে মানে একটু মিডিয়াম খুঁজতেছেন, যে ফ্রিজটা একটু মিডিয়াম হবে, প্রাইসেও একটু কম আসবে, তো তাদের জন্য এই ফ্রিজটা আমি মনে করি পারফেক্ট। আপনারা এই ফ্রিজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাইট বেশ মানে লম্বা চূড়া একটু ফ্রিজ, দেখতে বেশ সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই ফ্রিজের ডিটেলসটা এখানে জেনে নেব। তো আমরা এখানে এই ফ্রিজের মডেলটা দেখতে পাচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্রিজের মডেলটা হলো 1F3, এবং এটার গ্রস ভলিউম হলো 176 লিটার এবং এটা নেট ভলিউম হলো 163 লিটার। তো আমরা এই ফ্রিজের ডিটেলসটা জেনে নিলাম, এবং এখন চলুন আমরা ফ্রিজের ভিতরে জায়গাটা কেমন সেটা একটু দেখে নিই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উপরেরটা হলো
ডিপ পোর্শন, এটা হলো ফ্রিজার, আপনারা এখানে মাছ মাংস রাখবেন। এবং নিচেরটা হলো নর্মাল, আপনারা নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন এইখানে দেওয়া আছে। এখানে পানির বোতল রাখার অপশন এবং এই ডিম রাখার এটা একদম অপশন দেওয়া আছে, তো আপনারা এখানে ইউজ করতে পারবেন। তো যাদের একটু কম প্রাইজিং এর মাঝখানে একটু বড় সড়ো ফ্রিজ দরকার, তারা কিন্তু ভিউয়ার্স এই ফ্রিজটা নিতে পারেন। এবং আমরা বলতে পারি এটা হলো ওয়ালটন কোম্পানির হটকেক। এটা ফ্রিজটার অনেক সেল, মানে আপনারা এই অন্যান্য ফ্রিজ যেগুলো চলে, এই ফ্রিজটা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা অনেক পারচেস করে। তো আমরা এই ফ্রিজের প্রাইস সম্পর্কে একটু জেনে নিই। এটার এমআরপি হলো ভিউয়ার্স 32,490 টাকা। আমরা যদি এটাতে 18% ডিসকাউন্ট করি, আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 26,642 টাকায়। মাত্র 26,642 টাকায় এইরকম একটি বড় সড়ো ফ্রিজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটাতে আপনারা পাচ্ছেন 5,848 টাকার মতো ডিসকাউন্ট। তো আমরা যদি এই পরের ফ্রিজটা দেখি, এই ফ্রিজে আর এই ফ্রিজটা সেম আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটার কালারটা কিন্তু বিরাট ভিন্ন। এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, ইউনিক। এক এক কালার নিয়ে আমি আসলে কি বলবো, কালার তো এক একজনের এক এক রকম পছন্দ থাকতে পারে, মানুষ অন্যরকম পছন্দ। কালার আপনারা যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা পরের এই ফ্রিজটি দেখব। এই ফ্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্রিজে ওয়ালটনের একমাত্র এই ফ্রিজেই বা কম বাজেট লো বাজেট এই ফ্রিজটাতে আপনারা পেয়ে যাবেন ডিপে লাইট। ডিপে লাইট, এটাকে চিন্তা করা যে আমরা অন্যান্য ফ্রিজগুলো যেগুলো দেখলাম এগুলো কিন্তু ডিপে লাইট নেই। তো আমরা এই ফ্রিজের ডিটেলস সম্পর্কে জেনে নেব। আমরা যদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, আমরা এখানে দেখতে পাবো এটার মডেল নেম হলো 2B3 এবং এটার গ্রস ভলিউম হলো 223 লিটার এবং এটা নেট ভলিউম হলো 219 লিটার। তো চলুন ভিউয়ার্স, আমরা এই ফ্রিজটার এই ভিতরে জায়গাগুলো কেমন আমরা সেটা দেখে নেই। তো আমরা যদি এই ফ্রিজটা একটু খুলি, আপনারা দেখতে পাবেন এই ফ্রিজের ভিতরে বেশ, এটা হলো ডিপ পোর্শন, বেশ ভালো জায়গা আছে। এবং এটার যদি আমরা নিচের জায়গা আছে, এটা হলো নর্মাল পোর্শন, এটাতে আপনারা শাকসবজি বা নর্মাল খাবার দাবার রাখবেন। এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে এই যে আর্কটিক কুলিং একটা সিস্টেম আছে। এই আর্কটিক কুলিংটা হলো ভিউয়ার্স, যেটা এটার যখন আপনি অনেক হেভি প্রোডাক্ট রাখবেন বা কুরবানি দিয়ে অনেক বেশি মাছ মাংস এইটাতে রাখবেন, তো যে আর্কটিক কুলিং এটা কিন্তু দরজা থেকেও কিন্তু ভিউয়ার্স ঠান্ডা করবে ভিতরের ইগুলোকে, আপনি যে মাছ মাংসগুলো রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন এটার প্রাইস সম্পর্কে জেনে নিই। আমরা এই ফ্রিজের সবকিছুই কিন্তু ডিটেলস সবকিছুই দেখলাম। এখন চলুন এটার প্রাইস নিয়ে কথা বলা যাক, এটার দাম নিয়ে কথা বলা যাক। এটার এমআরপি হলো ভিউয়ার্স 37,490 টাকা। আমরা যদি এখানে ডিসকাউন্ট করি ভিউয়ার্স 18%, তো আমরা ভিউয়ার্স 37,000, এটার এমআরপি হলো 37,490 মাইনাস আমরা যদি 18% করি, তো আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 30,742 টাকা। তো এটাতে আপনারা কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন 6,748 টাকার মতো ডিসকাউন্ট। তো আপনারা এই ফ্রিজটা আপনাদের পছন্দ যদি হয় তাহলে আপনারা পারচেস করতে পারেন। তো আমরা পরে এই ফ্রিজগুলো নিয়ে কথা বলবো, যাদের আপনারা ওয়ালটনে এটাকে আঞ্চলিক ভাষায় 12 সেফটিও বলা হয় ওয়ালটনে, কিন্তু আমরা যদি এই ফ্রিজের ডিটেলস লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো এটার আমরা যদি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসি, এটার মডেলটা দেখতে পাবো 2A3। এখানে মডেল নেম দেওয়া আছে 2A3। এটার গ্রস ভলিউম হলো 213 লিটার আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার নেট ভলিউম হলো 176 লিটার। এখানে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে এখানে কিন্তু বলা হয়েছে যে 100% কপার কন্ডেন্সার। এবং এখানে যে ওয়ালটন কিন্তু আপনাদেরকে একটু চ্যালেঞ্জ শুরু দিয়েছে যে এই ফ্রিজটি 100% কপার কন্ডেন্সারে ব্যবহৃত হয়েছে। যদি কেউ হয়নি প্রমাণিত করতে পারে তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার। আপনারা কিন্তু চাইলে সেই এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন ওয়ালটন কোম্পানির কাছে। তো আপনারা এই ফ্রিজের কালারটা একটু উপর থেকে নিচ পর্যন্ত দেখে নেন। এই কালারটা রেড কালার, লাল কালার যাদের পছন্দ, বেশ সুন্দর একটি কালার। তো আমরা এটার ভিতরে জায়গাগুলো কেমন সেটা একবার দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ডিপ পোর্শন, উপরে হলো ডিপ এবং ভিউয়ার্স নিচে হলো নর্মাল। তো আমরা ভিউয়ার্স এটার জায়গাটা দেখে নিলাম। আপনাদের যাদের এইরকম ফ্রিজ পছন্দ বা এটা মাঝারির মাঝখানে যে একটু মাঝারি সাইজের ফ্রিজ আপনারা কিনবেন, তো চাইলে আপনারা এটা পারচেস করতে পারেন। তো আমি আপনাদেরকে এটার এমআরপি সম্পর্কে বলে দেই। এই ভিউয়ার্স এটার এমআরপি হলো 33,990 টাকা। আমরা যদি এখানে 18% ডিসকাউন্ট করি তাহলে আপনারা এই ফ্রিজটা পেয়ে যাবেন মাত্র 27,872 টাকায়। তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এবং আমরা যদি এটাতে আপনারা পাচ্ছেন 6,118 টাকা ডিসকাউন্ট। তো আমরা এই ফ্রিজটি দেখলাম। তো আমরা চলুন এখন এই ফ্রিজটি দেখি।
এই দুইটা ফ্রিজ ভিউয়ার্স সেম, এটার জাস্ট কালারটা ভিন্ন। আপনারা চাইলে যদি ওই কালারটা না ভালো লাগে এই কালারটা কিন্তু ভিউয়ার্স দেখতে পারেন। কালার এক একজনের এক এক রকম পছন্দ, এটা পার্সোনাল চয়েস, এক একজনের এক এক রকম পছন্দ হতে পারে। তো আমরা আরেকটি কালার এখানে দেখব, এই ফ্রিজটাও সেম, এটারও জাস্ট কালারটা ভিন্ন। আপনারা পছন্দ হলে এই কালারটাও কিন্তু ভিউয়ার্স পারচেজ করতে পারেন। এখন ভিউয়ার্স আমরা চলুন, মানে ওয়ালটন কোম্পানিতে সব থেকে সর্বনিম্ন ছোট ফ্রিজ এলো নন ফ্রস্ট, মানে এর থেকে ছোট ফ্রিজ আর ওয়ালটন নন ফ্রস্ট করে না। তো আমরা সেই নন ফ্রস্ট ফ্রিজটি দেখব। আমরা চলুন প্রথমে এটার ডিটেলসটা জেনে নিই এখানে। তো আমরা এটা যদি মডেলটা দেখি, এটার মডেল নেম হলো 2A7, এটার গ্রস ভলিউম হলো 217 লিটার, এটার নেট ভলিউম হলো 183 লিটার। তো আপনারা এখানে ডিটেলসগুলো দেখতে পারেন, লক্ষ্য করলেন। তো আমরা জন্য এখন এটার ভিতরে জায়গাটা কেমন তো সেটা দেখে নিই। এটা হলো ভিউয়ার্স নর্মাল, উপরে ডিপ, এটা তো ডিপ বলা চলে না যেহেতু নন ফ্রস্ট ফ্রিজ, এটাতে কিন্তু ভিউয়ার্স বরফ জমবে না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই নন ফ্রস্ট ফ্রিজের ভিতরে। এবং নিচে যদি আমরা নর্মাল পোর্শনটা দেখি, এখানেও কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এই যে নর্মাল পোর্শন। এবং এই ফ্রিজটা কিন্তু ভিউয়ার্স 60-40, আপনারা দেখতে পাচ্ছেন নিচের অংশটুকু হলো 60%, উপরে হলো 40%, এইভাবে তৈরি করা হয়েছে 60-40-তে। এবং অন্যান্য যে ফ্রিজগুলো দেখতে পেলাম যেমন 2A3 বা 1F3 যেগুলো আমরা দেখি, সেগুলো কিন্তু ভিউয়ার্স 50-50 ছিল। তো অনেকের অনেক রকম পছন্দ, অনেকে 50-50 নিতে পারেন, অনেকে আবার 60-40 বা 65-45 এইরকম আপনারাও নিতে পারেন। তো আমরা এরপরে চলুন এখন এই ফ্রিজের আমরা প্রাইস সম্পর্কে জেনে নিই। আপনারা ফ্রিজের কালারটা একটু দেখেন, বেশ সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার মাঝখানে। আপনাদের অনেকের এইরকম কালো কালারের মাঝখানে ফ্রিজ পছন্দ, তারা এই ফ্রিজটি পারচেজ করতে পারেন। ফ্রিজটি দেখলাম, এখন চলুন ভিউয়ার্স এটার এমআরপি বা অফার প্রাইস সম্পর্কে আমরা জেনে নিই। তো ভিউয়ার্স এটার এমআরপি হলো 39,990 টাকা। আমরা যদি এটাতে ভিউয়ার্স 18% ডিসকাউন্ট করি, তাহলে আপনারা এই ফ্রিজটা পাবেন মাত্র 32,792 টাকায়। তো ভিউয়ার্স এইটা আপনারা পরিমাণটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা ডিসকাউন্ট করি আপনারা এটা পাচ্ছেন 7,198 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু ভিউয়ার্স হিউজ একটা ডিসকাউন্ট। যারা নন ফ্রস্ট ফ্রিজ নেবেন চিন্তা করতেছেন, ছোটোর মাঝখানে ওয়ালটনের সব থেকে ছোটো নন ফ্রিজ এটাই, এর থেকে ছোটোতে ওয়ালটন নন ফ্রস্ট করে না। তো চাইলে কিন্তু তারা এই মডেলটা আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স চলুন এখন আমরা এখানে রাখা আরেকটি সুন্দর ফ্রিজ এখানে রাখা আছে, তো এটা নিয়ে একটু কথা বলি। তো আমরা যদি এটা ডিটেলসটা দেখি, এটা কিন্তু ভিউয়ার্স এই ড্রয়ার প্রোডাক্ট। এখানে আমরা যদি ডিটেলস দেখি, মডেল নেম হলো 1H5, আর এটার গ্রস ভলিউম হলো 207 লিটার, নেট ভলিউম হলো 193 লিটার। তো আমরা এই ফ্রিজটা যদি দেখি, এই ফ্রিজটা 3টি ড্রয়ার ইউজ করা হয়েছে। যারা ড্রয়ার প্রোডাক্ট এবং নিচে ডিপ পছন্দ করেন, তারা কিন্তু ভিউয়ার্স চাইলে এই ফ্রিজটি পারচেস করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ড্রয়ার, আমরা যদি ড্রয়ারের কোয়ালিটিগুলো দেখি, এগুলো কিন্তু ভিউয়ার্স সবগুলোই ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা হয়েছে, যে কারণে কিন্তু খাবার টাবার গন্ধ করবে না। এবং এই ফ্রিজে যে আপনারা ড্রয়ারগুলো দেখতে পেলেন, এগুলোর বিল্ড কোয়ালিটি বা প্লাস্টিক কিন্তু বেশ শক্তপোক্ত, এত সহজে ভেঙে টেঙে যাবে না যদি হাত থেকে পড়েও যায়। তো আমরা চলুন এখন এটার প্রাইসটা জেনে নেই। এটার এমআরপি হলো ভিউয়ার্স 36,490 টাকা মাইনাস 18%। এটা আপনারা পাচ্ছেন মাত্র 29,922 টাকায়। আপনারা এটাতে পাচ্ছেন 6,566 টাকার মতো ডিসকাউন্ট। তো ভিউয়ার্স আমরা চলুন এখন এই ফ্রিজটি নিয়ে কথা বলি। ওয়ালটনের মাঝখানে সব থেকে ছোটো যে ফ্রিজে ওয়ালটন ইনভার্টার করে, সেটা হলো ভিউয়ার্স এই মডেল। এর থেকে নিচে বা এর থেকে ছোটো ফ্রিজে ওয়ালটন ইনভার্টার টেকনোলজি ইউজ করে না। তো এটা তো ভিউয়ার্স ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি এই ফ্রিজের ডিটেলসটা একটু লক্ষ্য করি, এই ফ্রিজের মডেল নেম হলো 2H2, এবং এটার গ্রস ভলিউম হলো 282 লিটার, এবং এটা নেট ভলিউম হলো 265 লিটার। তো ভিউয়ার্স আপনারা কালারটা একটু বেশ ভালো লক্ষ্য করেন, বেশ সুন্দর একটা কালার, কালোর মাঝখানে বেশ সুন্দর ডিজাইন করা হয়েছে। আপনাদের অনেকের এটা ভিউয়ার্স পছন্দ হতে পারে। তো আমরা এটার ভিতরে, এবং এখানে যে বেশ ডিজাইনটা করা হয়েছে, এখানে হাতলের মতো দেওয়া হয়েছে, যেটা কিন্তু দেখতে বেশ প্রিমিয়াম লাগে এবং হাতল থাকার কারণে একটু সুবিধা মনে হয়। তো আপনারা এটা কিন্তু দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু ভিউয়ার্স এটার হিউজ আপনারা স্পেস পাচ্ছেন বা অনেক জায়গা। এখানে আপনারা বেশ আস্ত গরুও রেখে দিতে পারবেন কাটাকাটি করে। কুরবানিতে যারা একটু বড় ফ্রিজ খুঁজতেছেন এবং ভিউয়ার্স ইনভার্টার ফ্রিজ খুঁজতেছেন, তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা ভিউয়ার্স পারচেস করতেই পারেন। এটার কিন্তু ভিউয়ার্স এই ডিপ পোর্শনেও পানির বোতল রাখার জন্য জায়গা দেওয়া আছে। তো এটা কিন্তু ভিউয়ার্স বেশ অ্যাডভান্টেজের একটি বিষয়। তো ভিউয়ার্স আমরা চলুন এখন এটার প্রাইস সম্পর্কে জেনে নিই। এটা একটা ইনভার্টার ফ্রিজ, ও ইনভার্টার থাকার সুবিধা কিন্তু অনেক। ইনভার্টার ফ্রিজ থাকলে কিন্তু ভিউয়ার্স বিদ্যুৎ বিল কম আসে। আপনার ফ্রিজটা যদি ইনভার্টার হয়, নর্মাল একটা ফ্রিজ যদি 80 থেকে 100 টাকার কারেন্ট কনজিউম করে, সেই ক্ষেত্রে আপনার ইনভার্টার ফ্রিজ কিন্তু মাত্র
60 থেকে 50 টাকার কারেন্ট কনজিউম করবে। ইনভার্টার থাকলে আপনার ফ্রিজের কম্প্রেসারটা অনেক লং লাস্টিং হয় এবং মানে নষ্ট হওয়ার সম্ভাবনা বেশ কম থাকে। তো আমরা যদি এটার এমআরপি সম্পর্কে জানি, এটা হলো ভিউয়ার্স 43,990 টাকা মাইনাস আমরা যদি করি 18%। তো আপনারা এই ফ্রিজটা পাবেন মাত্র 36,072 টাকায়। তো এই ফ্রিজে কিন্তু বিয়ার হিউজ ডিসকাউন্ট থাকছে, এটা থাকছে 7,918 টাকার মতো আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। তো হিউজ ডিসকাউন্ট যাদের এই ফ্রিজটা আপনাদের পছন্দ হয়েছে আপনারা কিন্তু চাইলে পারচেজ করতে পারেন। এই ফ্রিজটা দেখি, এই ফ্রিজটা আপনাদের অনেকের, আপনারা জাস্ট কালারটা একটু দেখেন, লাল কালারের মাঝখানে ফুলের ডিজাইন দেওয়া আছে, আপনাদের অনেকের এই ফ্রিজটা কিন্তু বেশ পছন্দ হতে পারে। এবং এই যে ডিজাইনটা দেওয়া আছে, এই ডিজাইনটা থাকলে আমার পার্সোনালি বেশ ফ্রিজগুলোকে বেশি দেখতে প্রিমিয়াম লাগে। তো আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানান, আপনাদের এই ডিজাইনটা কেমন লাগে। তো চলুন আমরা এই ফ্রিজের ডিটেলসটা একটু জেনে নেই। আমরা যদি ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসি, আপনারা এখানে দেখতে পাবেন এটার মডেল নেম দেওয়া আছে 2E0 এবং এটার গ্রস ভলিউম হলো 250 লিটার এবং এটার নেট ভলিউম হলো 244 লিটার। তো আমরা এখানে এটার ডিটেলসগুলো দেখতে পেলাম। তো আমরা এখন চলুন এই ফ্রিজে জায়গাটা কেমন সেটা একটু দেখে নেব। আমরা উপরে যে পোর্শনটা দেখতে পাচ্ছি, উপরেরটা হলো ভিউয়ার্স ডিপ পোর্শন এবং ভিউয়ার্স নিচে যেটা দেখতে পাচ্ছি এটা হলো নরমাল। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এবং এটাতে কিন্তু ভিউয়ার্স যে আর্কটিক কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো আর্কটিক কুলিং থাকার কারণে আপনারা কিন্তু ভিউয়ার্স যদি অনেক হেভি প্রোডাক্ট রাখেন বা অনেক বেশি মাছ মাংস রাখেন তাহলে কিন্তু এই দরজা থেকে ওটার ঠান্ডাটা বা ঠান্ডা করার চেষ্টা করবে। তো এটা কিন্তু বেশ ভালো একটা অ্যাডভান্টেজের বিষয়। তো আপনারা ফ্রিজটা দেখতে পেলেন, ডিটেলসগুলো দেখতে পেলেন। এখন চলুন আমরা এটার অফার প্রাইস নিয়ে কথা বলি বা এটার দাম নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো আমরা যদি এটার এমআরপিটা দেখি, এটার এমআরপি হলো 40,990 টাকা। আমরা যদি বিয়ার্স এটাতে 18% ডিসকাউন্ট করি তো আপনারা পাচ্ছেন এই ফ্রিজটি মাত্র 33,612 টাকায়। আপনারা এখানে ক্যালকুলেটরের পরিমাণটা দেখতে পাচ্ছেন। তো আপনারা এটা পাচ্ছেন 7,378 টাকার মতো ডিসকাউন্ট। এটা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট। তো আপনারা চাইলে এই ফ্রিজটা যদি আপনাদের ভালো লাগে বা কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা পরে চলুন আমরা এই ফ্রিজটি নিয়ে কথা বলি। এখানে রাখা আছে আরেকটা ফ্রিজ, যেটার আমি আপনাদেরকে মডেলটা বলে নেই। এটার আপনারা যদি একটু এখানে দেখেন, ক্যামেরা যদি কাছে নিয়ে আসি, মডেল নেম হলো 2E4 এবং এটার গ্রস ভলিউম হলো 268 লিটার এবং এটা নেট ভলিউম হলো 254 লিটার। তো যাদের একটু বড় ফ্রিজের মাঝখানে ডয়ার প্রোডাক্ট লাগবে বা ডয়ার ফ্রিজ দরকার, তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা পারচেস করতে পারেন। কারণ এইখানে ইউজ করা হয়েছে ভিউয়ার্স 5টি ডয়ার। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি ফ্রিজ। আপনারা উপরেও একটাতে 50-50 না 45-65 এইতে ইউজ করা হয়েছে। তো আমরা যদি এই ডয়ারগুলো দেখি, এখানে 5টি ডয়ার, অনেকে ভাববেন যে এখানে তো 4টি ডয়ার, 5টির কথা আপনি তো ভুল কথা বললেন। তো আমরা এখানে আরেকটি ছোট একটি ডয়ার দেখতে পাচ্ছি, যেটি ডয়ারটি দিয়েছে কিন্তু ডয়ারটা তেমন একটা আপনারা কাজের না, জাস্ট সংখ্যা বাড়ানোর জন্য, 5টি সংখ্যা বাড়ানোর জন্য কোম্পানি দিয়েছে। কিন্তু এখানে 4টি অন্য যে 4টি ডয়ার আমরা দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু বেশ অনেক জায়গা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বৃহৎ জায়গা। এবং আমরা যদি অন্যগুলো দেখি, এগুলো তো বেশ ভালো জায়গা আছে। তো আপনারা এই ফ্রিজটি দেখতে পেলেন। এখন চলুন ভিউয়ার্স এই ফ্রিজের প্রাইস নিয়ে আমরা কথা বলি। এই ফ্রিজের এমআরপি হলো ভিউয়ার্স আপনারা 42,490 টাকা, 42,490। এখন যদি আমরা এটাতে ডিসকাউন্ট করি 18%, তো আপনারা এটা পাচ্ছি মাত্র 34,842 টাকা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি এটার ডিসকাউন্ট এটাতে পাচ্ছি 7,648 টাকা ডিসকাউন্ট। তো ভিউয়ার্স আপনারা কমেন্ট করে জানান এই ফ্রিজগুলো আপনার কেমন লাগলো। তো আপনাদেরকে আরেকটা ফ্রিজের সাথে পরিচয় করিয়ে দিই। এটা এই দুইটা ফ্রিজ কিন্তু ভিউয়ার্স সেম ফ্রিজ, জাস্ট এখানে আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, এই যেইগুলোতে এইখানে সাইড দিয়ে প্লাস্টিক লাগানো থাকবে এগুলো হলো অ্যাক্সেস মডেল। এই অ্যাক্সেস মডেলের প্রাইস কিন্তু ভিউয়ার্স 1,000 টাকা কম। এবং এই যে ডিজাইনটা যেটাতে করা আছে ফুল গ্লাস বডি, এটা তো কিন্তু ভিউয়ার্স ইএল মডেল। তো ইএল মডেলের সেম ফ্রিজে এই দুইটা মডেল হয়, অ্যাক্সেস মডেল, ইএল মডেল। তো ইএল মডেলের প্রাইস কিন্তু আবার 1,000 টাকা বেশি। তো আমি আপনাদেরকে এই ফ্রিজটি খুলে দেখাই। তো এটা সেম ফ্রিজ, এইখানেও 5টি ডয়ার এবং এখানে স্পেস বা জায়গা একদম সেম, জাস্ট এই ডিজাইন এবং এই যে ফুল গ্লাস বডি হওয়ার কারণে এটার প্রাইসটা ভিউয়ার্স একটু বেশি। তো ভিউয়ার্স আমরা আপনাদেরকে ফ্রিজের ডিটেলস এখানে আরেকটু লক্ষ্য করে আপনাদেরকে দেখাই। এই ফ্রিজটাতেও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানি কিন্তু বলেছে যে 100% কপার ব্যবহার করা হয়েছে। যদি কেউ প্রমাণ করতে পারে কপার ব্যবহার করা হয়নি তাহলে তাকে ভিউয়ার্স 1 লক্ষ টাকা পুরস্কার
কোম্পানি দিবে। তো আপনারা চেষ্টা করে দেখতে পারেন, যদি আপনারা সন্ধান পান এটাতে কপার ব্যবহার তার কোম্পানির কাছ থেকে 1 লক্ষ টাকা ক্লেম করতে পারেন। তো আমি আপনাদেরকে এটার এমআরপি এবং এটার অফার প্রাইস সম্পর্কে আপনাদেরকে জানাই। তো আমি আপনাদের তো বললামই, এটা যেহেতু ইএল মডেল, তো এটাতে কিন্তু 1000 টাকা প্রাইস বেশি, সেটা হলো 43,490 টাকা এটার এমআরপি। আমরা যদি মাইনাস করি 18%, তো আপনারা এই ফ্রিজটা পাবেন মাত্র 35,662 টাকায়। এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এখানে করি, আপনারা এটাতে পাচ্ছেন 7,828 টাকার মতো ডিসকাউন্ট। তো এগুলো কিন্তু হিউজ একটি ডিসকাউন্ট। আপনারা কমেন্ট করে জানাতে পারেন কোন ফ্রিজটা আপনাদেরকে ভালো লাগলো। তো চলুন আমরা এরপরে অনেক বড় ফ্রিজ, 300 লিটার একটি ফ্রিজ দেখি। অনেকের অনেক বড় ফ্রিজ পছন্দ, তো আমরা এখানে এই ফ্রিজে ভিউয়ার্স আপনাদের অনেকের কিন্তু অনেক বড় ফ্রিজ পছন্দ, 300 লিটার উপরে ফ্রিজ। যারা অনেক বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, তো তাদের জন্য এই ফ্রিজটা আমি বলবো। তো আমরা চলুন এটা ডিটেলসটা একটু দেখে নেই। এখানেও যে আমরা ক্যামেরাটা কাছে নিয়ে আসি, আপনারা এটার মডেলটা দেখতে পাবেন। এটার মডেলটা হলো 3B0 এবং এটার গ্রস ভলিউম হলো 341 লিটার এবং এটার নেট ভলিউম হলো 320 লিটার। আপনারা এখানে দেখতে পেলেন। তো আমরা চলুন এটার ভিতরে জায়গাটা দেখে। এটার কিন্তু ভিতরে হিউজ জায়গা, আপনারা চাইলে 2-3টা গরু একসাথে রেখে দিতে পারবেন, এত বড় জায়গা এটার। আপনারা এখানে মানে আপনারা কিন্তু এখানে আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু ভিতরে স্পেসটা অনেক বেশি। পাশে যদি আপনার ভিতরে কিন্তু অনেক স্পেস বেশি। তো আপনারা এখানে এটা হলো ডিপ পোর্শন। আপনারা চাইলে এগুলো কিন্তু অন্যান্য ফ্রিজ যেগুলো দেখালাম এগুলো খুলেও কিন্তু ইউজ করতে পারেন ফুল স্পেসটা। এইগুলো কিন্তু রিমুভেবল বা রিমুভ করা যায়, খোলা যায়। তো আমরা নিচে যদি আসি, তো নিচে আমরা এখানে নর্মাল পোর্শনটা দেখবো, যেখানে আপনারা শাকসবজিটা এখানে রাখতে পারেন। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখি, অন্যান্য ফ্রিজে আমরা এই যে এইগুলো দেখলাম এগুলো কিন্তু চাষের ছিল বা, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশ শক্তপোক্ত প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, যেটা আপনাদের বেশ ভালো প্রিমিয়াম, মানে দেখতে বেশ প্রিমিয়াম লাগতেছে। তো আপনারা চাইলে এটা করতে পারেন। তো এখানে আলাদা করে আবার ডিমের কেস দেওয়া হয়েছে, আপনারা এইগুলো ইউজ করতে পারেন। তো চলুন এখন এটার অফার প্রাইস সম্পর্কে আমরা জেনে নিই। অফার প্রাইস সম্পর্কে জেনে নেই। আমি আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু ইনভার্টার ফ্রিজ, এখানে ব্যবহার করা হয়েছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। তো ইনভার্টার ফ্রিজ হওয়ার তো সুবিধা আপনাদেরকে বলেছি যে বিদ্যুৎ বিল অনেক কম আসে এবং ফ্রিজটা অনেক ভালো হয়। তো আমরা এটার অফার প্রাইস সম্পর্কে জেনে নেই। এটার এমআরপি হলো 46,990 টাকা। আমরা যদি এখানে 18% করি, তো আপনারা এই ফ্রিজ পাচ্ছেন মাত্র 38,532 টাকায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে এটাতে আপনার যদি ডিসকাউন্ট করে আপনারা পাচ্ছেন 8,458 টাকার মতো ডিসকাউন্ট। তো ভিউয়ার্স আপনারা এই ফ্রিজের অফার প্রাইসটা জানতে পেলেন এবং অন্যান্য ফ্রিজের অফার প্রাইসগুলো জানতে পেলেন। তো ভিউয়ার্স আপনারা কমেন্ট করে জানান আপনাদের কোন ফ্রিজগুলো পছন্দ হয়েছে বাকি, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা চাইলে নক করতে পারেন। তো আমি আপনাদেরকে শোরুমের নাম ঠিকানা বলে দেই। শোরুমের নাম হলো আসাদ ইলেকট্রনিক্স। এটা হলো ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলায় আসিম সিএনজি বাস স্ট্যান্ড সংলগ্ন। এবং ভিউয়ার্স আমাদের ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্ট বক্সে আমাদের সকল ডিটেলস দেওয়া থাকবে, ফোন নাম্বার। তো সেখান থেকে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ভিউয়ার্স আপনারা ওয়ালটন ফ্রিজ ছাড়াও যদি অন্যান্য কোনো ফ্রিজ সম্পর্কে জানতে চান বা অন্যান্য কোনো বিষয় সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে ভিউয়ার্স আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন। আমি আপনাদেরকে অবশ্যই সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব বা হেল্প করার চেষ্টা করব, ধরো অন্য কোনো ফ্রিজ সম্পর্কে হলেও। এবং ভিউয়ার্স আপনাদের যারা ফ্রিজগুলো ক্রয় করতে চান, ওই ডিটেলস যে দেওয়া থাকবে ডিসক্রিপশনে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা ফ্রিজগুলো ক্রয় করতে পারেন। এই পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং কমেন্টে জানাতে পারেন আপনার মতামত, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের আরও হোম অ্যাপ্লায়েন্স বা ফ্রিজ অফার প্রাইস ভিডিও পেতে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।